আরে ওয়াও! তরমুজ আর মিস্টার বিস্ট কেক। বলদ রাজু দেখার আগে এই চামচটা দিয়ে মিস্টার বিস্ট কেকটা মুখটা কেটে খেয়ে নিই। তারপর এখানে একটু ক্রিম লাগিয়ে পাগলা রাজুর মুখটা বসিয়ে দিই। তোমরা যেন বইলো না রাজুর সাথে, "এই রাজু চলো স্পিন করি, সুমন্তর থ্রু আমি স্পিন পেয়েছি, আমি স্পিন করলাম। আরে এটা তো কেকের দিকে গেল।" এই পাগলা রাজু এই দেখো এটা কেকের দিকে গেছে। এবার এই কেকটা দিয়ে সুন্দর একটা খাবার তৈরি করে দেখাও কেমন পারে। আরে চম্পার বাচ্চা তুই আমাকে চ্যালেঞ্জ করছিস? দেখ এবার এমন একটা খাবার তৈরি করবো যা তোর বাপের জন্মও খাসনি। আরে পাগলা রাজু তো কাজে ব্যস্ত। এই ফাঁকে আমি এই তরমুজের ভিতরে লুকানো কেকগুলো খেতে থাকি। অনেক টেস্টি। আরে চম্পার বাচ্চা আমার কেক চুরি করে খাচ্ছে, দেখাচ্ছি মজা। তো আমার চকলেটের ক্রিম তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে গোল গোল রোল তৈরি করতে হবে। রোল তৈরি করতে করতে বন্ধুরা তুমিও যদি আমার মতো কাবা শরীফকে ভালোবাসো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিও আর কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দিও। এই তো প্রায় শেষ। এর উপর একটু ক্রিম লাগিয়ে তার উপর একটু জরি লাগিয়ে তার উপর একটু সস লাগিয়ে দিলাম। এই নে চম্পার বাচ্চা তোর জন্য চকলেট। আরে ওয়াও! এই চম্পা দেখ তোর জন্য আরেকটা চকলেট। আয় নাকি কই দেখি। আরে এটার ভিতর তো কিছুই নেই।